ফুল হাওয়াইয়ান আইল্যান্ডসের ম্যাপটা দেখছি। অনেকগুলো দ্বীপের সমষ্টি এই হাওয়াইয়ান আইল্যান্ডস। দেখছি কাওয়াই অ্যান্ড নিহাউ, এবার ওহাউ উইথ হনলুলু অ্যাজ দ্য ক্যাপিটাল। এবার দেখছি মাউই, এবার দেখছি হাওয়াই দ্য বিগ আইল্যান্ড। 5 main volcanic mountains of the big island. Main is Maunaloa and Maunakea. আমরা এখন হাওয়াই দ্বীপপুঞ্জে আছি, বিগ আইল্যান্ডে। এই বিগ আইল্যান্ডে কনস্ট্যান্ট মানে 24/7 আওয়ার্স অ্যাক্টিভ ভলক্যানিক অ্যাক্টিভিটি কোথাও না কোথাও চলছেই। ইউথ হোস্টেলের থেকে 3 জন আমরা বেরিয়ে পড়লাম এই অ্যাক্টিভ ভলকানো দেখার জন্য। বিগ আইল্যান্ডে আসার প্রধান কারণই ট্যুরিস্টদের এটাই, ভলকানো অ্যাক্টিভিটি দেখার জন্যই ট্যুরিস্টরা আসে। এই ট্যুরিজম পার্টটা কিন্তু হাইলি রিস্কি, মানে লাইফ রিস্কও ইনভলভ থাকে এই ধরনের অ্যাক্টিভিটি করতে গিয়ে। আমার সাথে ছিল সুইজারল্যান্ডের লিন্ডা আর ইংল্যান্ডের উইলিয়ামস। Alright, so you got all the lava in the background. Looks like it's splashing on you. So looks pretty cool. রাস্তার দুধারেই একটু পর পর ধোঁয়া বেরোচ্ছে, লাল আগুনের মতো আভা বেরোচ্ছে। লাভা রক্সের ওপর দিয়ে হাঁটা। এই ট্যুরে থাকতে হবে স্ট্রং অ্যান্ড টাফ ফুটওয়্যার, মানে জুতো খুব ভালো হতে হবে, কারণ কি সেই ধারালো লাভার ওপর দিয়ে হাঁটা, এবং সঙ্গে থাকতে হবে হাই পাওয়ার টর্চ। হেঁটে যেতে হয় হার্ড লাভার ওপর তো, এবং রাতের অন্ধকারে, তাই হাই পাওয়ার টর্চ সাথে থাকতেই হবে। তো এই ভলক্যানিক অ্যাক্টিভিটি ট্যুরিজমের জন্য স্পেশাল পারমিশন নিতে হয় ট্যুরিজম ডিপার্টমেন্ট অফ হাওয়াই থেকে, এবং তার সঙ্গে ফিল আপ করতে হয় একটা হাই রিস্ক কনসেন্ট। কারণ কি এটা দিস ইজ আ হাইলি হ্যাজার্ডাস থিং অ্যান্ড হ্যাজ ডেফিনেটলি আ লাইফ রিস্ক। যাই হোক, আমরা পারমিশন বার করলাম। এটা লিন্ডা এনজয়িং দ্য অসাম ভিউ। খুব ধীরে হাঁটা, হাইলি ডেঞ্জারাস এরিয়া। আমাদের গাইড বা ড্রাইভার যাই বলুন, খালি একটা কথাই বলে দিল, গাইজ রিমেম্বার, ইফ আই সে রান, জাস্ট রান বিহাইন্ড মি, ডোন্ট আস্ক মি হোয়াই, নো কোয়েশ্চেন শুড বি আস্কড। তো এই কথাটা গাইডের শুনে বেশ ভয় ভয় লাগছিল। পরে বুঝলাম এই এরিয়াটা খুব সুনামি প্রবণ। গাইড জানে সুনামি ইভ্যাকুয়েশন রুটটা কোন দিকে, তাই সুনামি এলে কোনো দেরি না করে খালি ওর পিছনে ছুটে যেতে হবে। রাত 2:30টার সময় আমাদের গাড়ি ইউথ হস্টেলে চলে এলো আমাদের পিক আপ করতে। ফুললি গিয়ার হয়ে আমরা একদম বেরিয়ে পড়লাম। ঘন্টাখানেক ড্রাইভ করার পর গাড়ি আমাদের একটা পার্কিং জোনে রেখে আমাদের হাঁটা শুরু হলো। অন্ধকার রাত্রে শার্প লাভার ওপর দিয়ে প্রায় মাইল 2 হাঁটা পথ। যখন মেন স্থানে পৌঁছলাম তা দেখে আমরা সম্পূর্ণ হতবাক। এ কি দৃশ্য দেখছি আমরা!
একটা ভীষণ থ্রিলিং লাগছিল ভেতরটা। মাত্র 50 মিটার দূর থেকে আমরা দেখছি এই দৃশ্যগুলো। গাইড কিন্তু আমাদের কনস্ট্যান্ট নজরে রেখেছে। গরম লাভা তুবড়ির মতো ফাটছে। এই যেন নেচার একদম রেগে আগুন হয়ে রয়েছে। ভয় ও আনন্দ মিশেছিল। তুবড়ির মতো চারিদিকে ফেটে ছিটিয়ে পড়ছে। সব ছাড়কার করে দেবে মনে হচ্ছে। কি ভয়ানক দৃশ্য, মানে এমনই যেটা আমি ভাষায় বর্ণনা করতে পারছি না। সকাল হয়ে এলো। আর সামনেই বুঝতে পারছি হালকা করে প্যাসিফিক ওশেন। ওটা দিনের বেলা আমরা আরো পরিষ্কার দেখতে পাবো। এই ভলকানিক অ্যাক্টিভিটি আরো একটা পদ্ধতিতে দেখা যায়। প্যাসিফিক ওশেনে আমরা যে পাহাড়টা দাঁড়িয়ে আছি তার নিচ থেকে, সেটা হলো একটা বোট রাইডে। ওটাও খুব রিস্কি, তবে গাইড বললেন ওখান থেকে ধোয়ার জন্য ভিউটা খুব একটা ভালো পাওয়া যায় না। মোল্টেন লাভা গলে গলে প্যাসিফিক ওশানে পড়ছে। আর আমরা আছি একটা ছোট পাহাড়ের উপর। We are completely spellbound. এইগুলোই হচ্ছে সেই লাভা, শার্প অ্যান্ড রাফ রক্স, যার উপর দিয়ে আমরা রাত্রে হেঁটে গেছি। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।